शंकरं शंकराचार्यं केशवं बादरायणं सूत्रभाष्य कृतौ वंदे भगवन्तौ पुनः पुनः ईश्वरो गुरुरात्मेति मूर्ति भेद विभागिने व्योम वद व्याप्त देहाय दक्षिणामूर्तये नमः। ओम शांति शांति शांति। काल के आम्रा प्रथम अध्याय समाप्त करेछि, आज के द्वितीय अध्याय थेके शुरू करब। अथ द्वितीयोऽध्यायः। संजय उवाच तं तथा कृपयाविष्ट मश्रुपूर्णाकुलेक्षणं विषीदन्तमिदं वाक्य मुवाच मधुसूदन। संजय उवाच तं तथा कृपयाविष्ट मश्रुपूर्णाकुलेक्षणं विषीदन्तमिदं वाक्य मुवाच मधुसूदनः। एखाने विष्ट पर्यन्त बलब। तं तथा कृपया विष्ट, एखाने दुटा दीर्घ तथा अथवा सत आकार, कृपया यकारेर साथे आकार दुटा दीर्घ तथा कृपया एरकम तथा कृपया विष्ट तं तथा कृपया विष्ट एभावे तं तथा कृपया विष्ट विष्ट सकार बलब टकार विष्ट विष्ट तं तथा कृपया विष्ट आगे मश्रुपूर्णाकुलेक्षणम। एखाने तीनटा दीर्घ, पू पयर साथे उकारटा दीर्घ, नयर साथे आकारटा दीर्घ, तारपर लयर साथे एकार, तीनटा दीर्घ बलते हबे। पू एकटा ह्रस्व दीर्घटाके पू दीर्घ, पू पूर्णा पूर्णा आगे ले कुलेक्षणम कुलेक्षणम पूर्णाकुलेक्षणम मश्रुपूर्णाकुलेक्षणम। এখানে কিন্তু অনেকে কৃপায়া বিষ্টম অশ্রুপূর্ণা আলাদা করে বলে, কিন্তু বলার সময় যেমন আছে তেমনই বলতে হবে উচ্চারণে, কিন্তু যখন অর্থ কথা হয় তখন আলাদা করতে হয়। এখানে বিষ্ট পর্যন্ত বলবো একবারে, তারপরে ম থেকে শুরু করবো। মশ্রুপূর্ণাকুলেক্ষণম মশ্রুপূর্ণাকুলেক্ষণম। প্রথম লাইনটি একবার বলি, তং তথা কৃপয়াবিষ্ট মশ্রুপূর্ণাকুলেক্ষণম। নিচের লাইন দেখো, বিষীদন্তমিদং বাক্য এ পর্যন্ত বলবো। এখানে দুটা দীর্ঘ, বিশি সহসাতে ইকার বয়সাতে আকার বা বিশি দন্তামিদং বাক্য বাক্য কয় চপাল আছে কে বাক্য বিশি দন্তামিদং বাক্য বাক্য বিশি দন্ত এরকম विषीदन्तमिदं वाक्य परे मुवाच मधुसूदनः। मुवा वर्षताकार सहसाते दीर्घकार दुटा दीर्घ, वाच वाच सूदनः वाच सूदनः मुवाच मधुसूदनः मुवाच मधुसूदनः। विषीदन्तमिदं वाक्य मुवाच मधुसूदनः।
श्लोकटार अर्थ तथा कृपया बिष्टं अश्रुपूर्णा कुलेक्षणं विशिदन्तं तं इदं वाक्यं उवाच मधुसूदन प्रथम संभ मधुसूदन इदं वाक्यं उवाच मधुसूदन तथा तथा मधुसूदन कृपया बिष्टं अश्रुपूर्णा पूर्णा कुलेक्षणं विशिदन्तं इदं वाक्यं उवाच कि बोलते संजय बोलते संजय उवाच संजय बोले छिलेन मधुसूदन बोलचेन काके कृपया बिष्टं करुणा थेके युक्त करुणा थेके युक्त बार अश्रुपूर्ण और कुलाक्षणम अश्रु थेके पूर्ण अश्रु माने चोखेर जले पूर्ण जल थेके पूर्ण और बेकुल नेत्र युक्त जिनि विषिदन्त माने शोकयुक्त से अर्जुन के इदम वाक्य मेरू वाक्य बोले छिलेन माने आगे की वाक्य बोले छिलेन आगे बोला हबे इदम वाक्य माने ये वाक्य के बोले छिलेन जे काके अर्जुन के अर्जुन की रूप कृपा करुणा थेके युक्त तार चोख जले छल छल करछिलो आर नेत्र शोक युक्त आर उन की भावे छिलो व्याकुल नेत्र नेत्र व्याकुलता छिलो शोक युक्त छिलो से अर्जुन के मधुसूदन इदम वाक्य बोलेछिल मधुसूदन एरूप वाक्य बोलेछिलेन श्लोकटा एकबार उच्चारण संजय उवाच तं तथा कृपया अविष्ट मश्रु पूर्णाकुलेक्षणं विशिदन्तमिदं वाक्य मुवाच मधुसूदनः मधुसूदन की बोलचेन बोलेछिलेन आगे श्लोके श्री भगवान उवाच कुतस्त्वा कस्मलमिदं विषमे समुपस्थितम् अनायजुष्टमसर्ग मकीर्तिकरम् अर्जुन श्री भगवान उवाच कुतस्त्वा कस्मलमिदं विषमे समुपस्थितम् अनायजुष्टमसर्ग मकीर्तिकरम् अर्जुन এখানে মিদং পর্যন্ত বলব কুতাস্ত্বা কস্মলমিদং এখানে একটাই দীর্ঘ ত্বা কুতস সকার আছে কুতাস্ত্বা কস্মলমিদং আগে বিষমে সমুপস্থিতম বিষমে মার সাথে একার আছে বিষমে এখানে একটা দীর্ঘ বিষমে সমুপস্থিতম নিচের লাইন अनायजुष्टमसर्ग एखाने किन्तु एकटा दीर्घ अना नयेर साथे आकार अनाय आगे जुष्ट मसर्ग्य गयेर साथे जपाला अनायजुष्टमसर्ग परे मकीर्तिकरम अर्जुन एखाने एकटा दीर्घ कीर्ति मकीर्तिकरम अर्जुन मकीर्तिकरम अर्जुन अनायजुष्टमसर्ग मकीर्तिकरम अर्जुन हे अर्जुन श्री भगवान उवाच भगवान बोले छिलेन हे अर्जुन संबोधन करछे अर्जुन के त्वा कुतः त्वा इदं कस्मलम समुपस्थितम विषमे कुतः त्वा इदं कस्मलम समुपस्थितम एई असमये असमये তোমার অসময়ে তোমার এই রূপ মোহ কোথেকে উপস্থিত হলো সমু উপস্থিতম মানে উপস্থিত হলো কোথেকে এলো এই অসময়ে মোহ তোমার কোথেকে এলো অনায়রজুষ্টম এ মোহ তো এ তো অনায়রদের দ্বারা সেবিত মানে আয়ুর ব্যক্তি শিষ্টাচার শ্রেষ্ঠ পুরুষের দ্বারা সেবিত নয় মানে আচারিত নয় তোমার যে মোহ এ যে শ্রেষ্ঠ ব্যক্তির আচরণ করে না অসর্গম এই স্বর্গকেও প্রদান করে না আর কীর্তিকেও
প্রদান করে না। এই রকমের যা শ্রেষ্ঠ ব্যক্তিদের দ্বারা আচরিত নয় স্বর্গকেও দেয় না যে, আর যা কীর্তিকেও প্রদান করে না, সেই রূপ অজ্ঞান মোহ এই অসময়ে তোমার কোত্থেকে উপস্থিত হলো। একবার উঠছে না, শ্রী ভগবান উবাচ, উতাস্ত্বা কস্মলমিদং বিষমেশমুপস্থিতম অনার্যজুষ্টমাসর্গ মাকীর্তিকরম অর্জুন। পরের শ্লোকটা, ক্লৈব্যং মাস্মগম পার্থ নৈতত্তয়ুপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বল্যং ত্যক্তো তিষ্ঠা পরন্তপ। ক্লৈব্যং মাস্মগম পার্থ নৈতত্তয়ুপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বল্যং ত্যক্তো তিষ্ঠা পরন্তপ। এখানে মাস পার্থ পর্যন্ত বলবো, ক্লেব্যং মাস্মগম পার্থ, এখানে তিনটা দীর্ঘ, ক্লেই ক্লেই আগে ঐকার, একটা ময়াকার একটা, আগে পয়াকার একটা, পার্থ মাস্মগম পার্থ, ক্লেব্যং ক্লেব্যং মাস্মগম পার্থ, ক্লেব্যং মাস্মগম পার্থ, আগে নৈতত্তয়ুপপদ্যতে নৈতত্তয়ুপপদ্যতে, এখানে দীর্ঘ দুটা, নই আগে তে, নৈতত নৈতত্তয়ুপপদ্যতে, তয়ু ত ইয়কার দুটা, তয়ুপ তয়ুপ পদ্যতে জফল আছে দয় পদ্যতে, নৈতত্তয়ুপপদ্যতে। নিচে লাইন, শূদ্রং হৃদয় দুর্বল্যং, এখানে দু একটাই দীর্ঘ, দৌর দৌর্বল্যং, শূদ্রং হৃদয় দুর্বল্যং দৌর্বল্যং, আগে ত্যক্ত তিষ্ঠা পরন্তপ, ত্যক্ত এখানে ওকার আছে, ত্যক্ত তিষ্ঠা পরন্তপ, একটাই ওকার দীর্ঘ, ত্যক্ত তিষ্ঠা পরন্তপ। শ্লোকটার অর্থ হল, হে পার্থ, ক্লৈব্যং মা স্মগম, মানে ক্লৈব্যং মানে নপুংসকতা ত্যাগ করো, মা স্মগম মানে ত্যাগ করো, মা মানে ত্যাগ করো, গম মানে ত্যাগ করো, দুটো অর্থ মিলে মা অগম এরকম বলে, মানে নপুংসকতাকে ত্যাগ করো, ন এতত্তই উপপদ্যতে, তোমাতে এগুলো যুক্তিযুক্ত নয়, উচিত নয়, শোভা পায় না, তই ন এতত উপপদ্যতে, তোমাতে শোভা পায় না, তোমার এগুলো উচিত নয়, এর নপুংসকতা অজ্ঞানতা তোমার ঠিক নয়। শূদ্রম হৃদয় দৈর্বল্যম ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ, হে পরন্তপ, শূদ্রম হৃদয় দৈর্বল্যম ত্যক্ত্বা উত্তিষ্ঠ, এই হৃদয়ের দুর্বলতাকে, তুচ্ছ দুর্বলতাকে, হৃদয়ের তুচ্ছ দুর্বলতাকে ত্যাগ করে উঠো, মানে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। কারণ অর্জুন তো যুদ্ধ করবে, আমরা কি করবো, নিজের নিজের সকর্তব্য কর্ম করার জন্য তৈরি হয়ে যাবে হবে, অজ্ঞানকে না, অজ্ঞানতাকে দূরে গিয়ে, মা মানে হৃদয়ের তুচ্ছ দুর্বলতাকে ত্যাগ করে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও, শ্রী ভগবান অর্জুনকে বলেছেন। মানে এরূপ নপুংসকতা তুমি করো না, তোমার এগুলো শোভা পায় না, হৃদয়ের শূদ্র তুচ্ছ দুর্বলতাকে ত্যাগ করে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। একবার উচ্চারণ, ক্লৈব্যং মাস্মগম পার্থ নৈতত্তয়ুপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বল্যং ত্যক্তো তিষ্ঠা পরন্তপ। পরের শ্লোকটা, অর্জুন উবাচ, কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়ুষ্যামি পূজার্হা বরিসূদন। আরেকবার,
अर्जुन उवाच कथं भीष्ममहं संखे द्रोणं च मधुसूदन इषुभिः प्रतियुष्यामि पूजार्हा वरिसूदन। अर्जुन वाच वाच वर्ष आकार वाच एखाने बोलते हैं संखे पर्यंत कथं भीष्म महां संखे এখানে দুটো আছে দীর্ঘ ভি আগে খে দুটো দীর্ঘ কথং ভীষ্ম মহং সংখে সংখে খয়ের পারে জফালা হ্যাঁ জকার আছে ইয়কার সংখে কথং ভীষ্ম মহং সংখে পরে দ্রোণং চ মধুসূদন এখানে দুটো দীর্ঘ দ্রো ওকার আগে ছয় দীর্ঘ উকার সুদন মধুসূদন মধুসূদন দ্রোণং দ্রোণং চ মধুসূদন দ্রোণং চ মধুসূদন। পরের শ্লোক লাইন ইষুভিঃ প্রতিয়ুষ্যামি এখানে ভাই তোমরা ইয়ুষ্যামি এখানে দুটা দীর্ঘ योकार सये जफले आकार सेमी योत योत तकार बलता भी योत सेमी योत सेमी ईशुभिः प्रतियोत्स्यामि ईशुभिः प्रतियोत्स्यामि दुटा पर लाइन टा बोले पर अंश पूजार्हा वरिसूदन এখানে কিন্তু চারটা দীর্ঘ পয়ুষ দীর্ঘ উকার জয়ের সাথে আকার হয়ের সাথে আকার ছয়ের সাথে উকার চারটা দিক পূজার পূজার হা পূজার হা বরিসুদন বরিসুদন পূজার হা বরিসুদন পূজার হা বরিসুদন পূজার হাবরিসুদন ইষুভিঃ প্রতিয়ুষ্যামি পূজার হাবরিসুদন। শ্লোকটার অর্থ আছে কিভাবে শঙ্খে শঙ্খে ভীষ্মম দ্রোণং চ হে মধুসূদন সম্বোধন প্রথম করব হে মধুসূদন संखे भीष्मं द्रोणं भीष्मं च द्रोणं ईशुभिः कथं प्रतियुष्यामि भीष्मं द्रोणं च प्रतियुष्यामि कथं प्रतियुष्यामि ईशुभिः कथं प्रतियुष्यामि हे मधुसूदन ई युद्धे भीष्म द्रोणेर সাথে প্রতিযুদ্ধ কিভাবে করব মানে তাদের বিরুদ্ধে কিভাবে বাণের দ্বারা তাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করব যুদ্ধ করব হে মধুসূদন এ যুদ্ধে ভীষ্ম আর দ্রোণা ভীষ্ম পিতামহ আর দ্রোণাচার্য গুরুদেবের বিরুদ্ধে আমরা কিভাবে আমি কিভাবে বাণের দ্বারা যুদ্ধ করব পূজার হউ হরিসুদন হে হরিসুদন এরা তো দুজনেই আমার পূজনীয় পূজার হউ মানে পূজার যোগ্য এদের বিরুদ্ধে এই যুদ্ধে আমি কিভাবে এই সংখ্যে যুদ্ধে আমি কিভাবে যুদ্ধ করব এই রণভূমিতে আমি কিভাবে এদের বিরুদ্ধে যুদ্ধ করব এরা দুজনেই তো আমার পূজনীয়। শ্লোকটা উচ্চারণ अर्जुन उवाच कथं भीष्ममहं संखे द्रोणं च मधुसूदन ईशुभिः प्रतियोत्स्यामि पूजार्हा वरिसूदन। परे श्लोकटा एटा त्रिष्टुप छंद एक एक लाइन एक एक बार बोलते हैं गुरुर्नु हत्वा हि महानुभावान् श्रेयो भोक्तुं भैक्ष्यमपि ह्यलोके
हत्वार्थकामांस्तु गुरु निहैवा भुञ्जीय भोगान् रुधिरप्रदिग्धान् गुरुणो हत्वा हि महानुभावां श्रेयो भोक्तुं भक्ष्यमपीह लोके हत्वार्थकामांस्तु गुरु निहैव भुञ्जीय भोगान् रुधिरप्रदिग्धान्। এখানে আমরা এক এক লাইন একবারে বলবো। গুরু নহত্বাহি মহানুভাবাং, এ পর্যন্ত বলবো। এখানে দীর্ঘ আছে, রয় দীর্ঘ গুরু, আগে হত্বা দুটা, আগে মহা একটা, তিনটা হয়ের সাথে আকার, ভাবা এখানে দুটো, পাঁচটা দীর্ঘ আছে। গুরু নহত্বা, গুরু নহত্বা, আগে মহানুভাবান, মহানুভাবান, ননা ইয়কার নিয় বলে নিয়, ভাবাং গুরু নহত্বা। এবার বল গুরু নহত্বাহি মহানুভাবান। পরের লাইনটা শ্রেয়ো ভোক্তুং ভৈক্ষ্যমপিহ লোকে, শ্রেয়ো ভোক্তুং ভৈক্ষ্যমপিহ লোকে। এখানে শ্রেয়, এখানে দুটাই দীর্ঘ, ভোক্তুমে ভয়ের সাথে ওকার তিনটা, ভৈক্ষ্য ভয়ের সাথে ওইকার চারটা, পি হয় একটা পাঁচটা, লোকে এখানে দুটো সাতটা, এখানে এটা সাতটা আছে, সাতটাই দীর্ঘ, সাতটা বর্ণ দীর্ঘ। শ্রেয়, শ্রে শ্রে ছয়ের সাথে রকার, রফলা বলে শ্রে শ্রে, শ্রেয় ভোগ ভয়ের সাথে ওকার, ভোক্তুং শ্রেয় ভোক্তুং ভৈক্ষ্যমপিহ লোকে। এখানে শ্রে শ্রে দীর্ঘ বলবো, শ্রেয় শ্রেয় শ্রে শ্রে ছকার, শ্রেয় শ্রেয়, আগে ভোক্তুম ভয়ের সাথে ওকার, ভোক্তুম শ্রেয় ভোক্তুম শ্রেয় ভোক্তুম, আগে ভৈক্ষ্যমপিহ লোকে, ভৈক্ষ্যমপিহ লোকে। ছয়ের ফলে ক স আপে জফলা আছে, ভক্ষ্যা ভৈক্ষ্যমপিহ লোকে, মপি হলোকে। পায়ের সাথে যদি রস্বিকার থাকতো পি দীর্ঘকার, পি দীর্ঘ বলতে পি হলোকে, ভাই ভ সাথে ভ, ভ বললে ভ দিতে বলে ভাই দীর্ঘ বলতে, ভৈক্ষ্যম পি হলোকে, শ্রেয় ভক্তুম ভক্ষ্যম পি হলোকে। এই শ্লোকটা আবার এই লাইনটা বলি, গুরু নহত্বাহি মহানুভাবাং শ্রেয় ভক্তুম ভক্ষ্যম পি হলোকে। পরে কি আছে, হত্বার্থ কামাংস্তু গুরু নিহৈবা, হত্বার্থ হত্বার্থ কামাংস্তু গুরু নিহৈবা। এ পর্যন্ত একবারে বলতে হবে। এখানে দীর্ঘ আছে হত্বা, ত্বার সাথে আকার, কামা কার সাথে আকার, মায়ের সাথে আকার, আর গুরু রয়ের সাথে উকার, হয়ের সাথে ঐকার, এই কয়টা দীর্ঘ, একটা দুটো তিনটা চারটা পাঁচটা দীর্ঘ আছে। পাঁচটা দীর্ঘ বর্ণকে আমরা দীর্ঘ করে বলবো, হত্বা হত্বার্থ কামাংস কামাংস। এখানে অনুস্বর আছে, দন্তেশাও আছে, কামাংস কামাংস, হত্বার্থ কামাংস তু গুরু নিহৈবা, গুরু দেখেন দীর্ঘ আছে, গুরু নিহৈবা হৈবা, দেখেন হ হৈ দীর্ঘ বলতে, গুরু নিহৈবা
हत्वार्थ काम धीरे बोली तो हत्वार्थ कामांस्तु गुरु निहैवा एक बार बोलते हैं हत्वा दीर्घ कामा का दीर्घ मा कामांस गुरु निहैवा हत्वार्थ कामांस्तु गुरु निहैवा नीचे लाइन भुंजीय भोगान रुधिर प्रदीग्धान भुंजीय भोगान रुधिर प्रदीग्धान দেখেন এখানে আছে দীর্ঘ এক ভুঞ্জি জয়ের সাথে ইকার দীর্ঘ ইকারের জন্য দীর্ঘ ইকার দীর্ঘ বলতে হবে ভো ভয়ের সাথে ওকার দীর্ঘ গয়ের সাথে আকার দীর্ঘ তিনটে হলো আগে ধয়া ধান ধয়ের সাথে আকারটা ও দীর্ঘ ভুঞ্জিয় ভোগান রুধির প্রদীক দান ভুঞ্জি ভুঞ্জিয় ভুঞ্জিয় ভোগান ভুঞ্জিয় ভোগান ভো ভ বলে ভ আর ওকার বলে ভো ডাবল সময় নিতে হবে ভোগান রুধির প্রদীক দান প্রদীক প্রদীক এক একটা বর্ণকে স্পষ্ট প্রদীক ধান দান বললে হবে না ধান প্রদীক ধান ভুঞ্জিয় ভোগান রুধির প্রদীক দান এখানে কিন্তু রুধির আগে আমরা কি বলি রুধির অপ্রদীক দান এভাবে নয় রুধির প্রদীক দান যারা নতুন পড়ে তারা বলবে ভোগান রুধির অপ্রদীক দান এভাবে না রুধির প্রদীক দান অনেকে তো রুধির প্রদীক দান এটা নয় রুধির রয়ের সাথে অকার আছে ভুঞ্জিয় ভোগান রুধির প্রদীক দান রুধির প্রদীক দান রুধির প্রদীক দান শ্লোকটি একবার বলি গুরু নহত্বা হি মহানুভাবাং শ্রেয় ভোক্তুম ভক্ষ্যমপি হলোকে হত্বার্থ কামাংস্তু গুরু নিহৈবা ভুঞ্জিয় ভোগান রুধির প্রদীক দান এই শ্লোকটার অর্থ কালকে আমরা বলবো আজকে পর্যন্ত এই যে কটা কটা শ্লোক হলো একবার উচ্চারণ করি আপনারা করবেন যাদের সামনে বই আছে অথ দ্বিতীয়োধ্যায়ঃ সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্ট মশ্রু পূর্ণাকুলেক্ষণ বিষিদন্তমিদং বাক্য মুবাচ মধুসূদন শ্রীভগবানুবাচ কুতস্ত্বা কস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনায়রজুষ্টমসর্গ মকীর্তিকরমর্জুন ক্লৈব্যং মাস্মগমহ পার্থ নৈতত্তয়ুপপদ্যতে শূদ্রং হৃদয় দুর্বল্যং ত্যক্তো তিষ্ঠ পরন্তপ অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখে দ্রোণং চ মধুসূদন ইষুভি প্রতিয়ুষ্যামি পূজার্হাবরিসূদন গুরুন হত্বা হি মহানুভাবাং শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যমপি হলোকে হত্বার্থ কামাংস্তু গুরু নিহৈবা ভুঞ্জিয় ভোগান রুধির প্রদীক দান ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते ॐ शान्तिः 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 सर्वे सुखिनः भवन्तु।
श्वः वयं पठिष्यामः उच्चारणम् अपि करिष्यामः अर्थमपि पश्यामः। नारायणाय सर्वे कुशलाः भवन्तु।